আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি জুনেস গ্লোবালের দুটি প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। একটি হচ্ছে রিজার্ভ আর একটা হচ্ছে রিপিটাবলো। তো আনবক্সিং করার আগে আমি কিছু প্রাথমিকভাবে আপনাদেরকে জুনেস গ্লোবাল সম্পর্কে একটু ধারণা দিতে চাই। সেটা হচ্ছে কোম্পানিটি 2009 সালে প্রতিষ্ঠিত হয়ে 10 বছরে কোম্পানিটি প্রায় 152টি দেশে অলরেডি প্রোডাক্ট মার্কেটিং করতেছে। তো প্রোডাক্টগুলো হচ্ছে ন্যাচারাল মেডিসিনাল ফুড, যেটা হচ্ছে প্রাকৃতিক ঔষধীয় খাবার। মানে আমরা যে খাবারগুলা খাই সেটা যেন অবশ্যই ঔষধি খাবার হয়, ঔষধ যাতে খাবার না হয়। তো জোনাস হচ্ছে এই নিয়ে কাজ করে, যাতে মানুষ প্রাকৃতিকভাবে সুস্থ সুন্দর থাকতে পারে। আর হচ্ছে জোনাসের যে প্রোডাক্টগুলা সেগুলো সব হচ্ছে ন্যাচারালি তৈরি, এবং এটি হচ্ছে এক ডিরেক্ট ডিএনএতে কাজ করে। তো ডিএনএটা হচ্ছে যেমন মানুষের দেহ কোষ দিয়ে তৈরি, আর কোষকে ভাঙলে পাওয়া যায় ক্রোমোজোম, আর ক্রোমোজোমকে ভাঙলে পাওয়া যায় ডিএনএ। এখন আমরা যে বলি যে আমাদের আমাদের রোগ হয়েছে বা অসুখ হয়েছে, আসলে কি অসুখটা কোথায় হয়? এটা তো আমাদের মানে ডিএনএতে যে সমস্যাটা হয় সেটাই হচ্ছে আমরা না বুঝে বলি যে গ্যাস্ট্রিক, কি বলে আপনার, ডায়াবেটিস হয়েছে বা হার্টের সমস্যা হয়েছে। আসলে এই সমস্যাগুলা আসলে মানুষের কোনো বডিতে হয় না, এটা অ্যাকচুয়ালি ডিএনএতেই হয়। এটা আমরা হয়তো ভালোভাবে বুঝতে পারি না বিধায় আমরা এগুলাকে রোগ মনে করতেছি। মানে বডির রোগ মনে করতেছি, আর আমরা মনে করতেছি কিডনি বুঝি, কিডনি মনে হয় একটা কিডনি মনে হয় একটা কি বলে, একটা আলাদা একটা অঙ্গ। আবার হার্ট মনে হয় একটা আলাদা একটা অঙ্গ। আবার কি বলে, লিভার মনে হয় আলাদা একটা অঙ্গ। আসলে এগুলো কিন্তু সব কিছু সেই কি বলে সেল থেকেই কিন্তু এইগুলো তৈরি হয়েছে। প্রত্যেকটা বডিতে প্রত্যেকটা অর্গান কিন্তু সেল রিলেটেড। তো সেল আম, যদি সেল বাঁচে তাহলে আপনার বডি, আপনি সুস্থ থাকবেন। তো আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সেল রিলেটেড, ডিএনএতে কাজ করে। তো প্রোডাক্টগুলোতে যেমন রিজার্ভটার কাজ হচ্ছে, রিজার্ভ যে কাজ করে সেটা হচ্ছে বডি বডি যে বডি বডি ক্লিন করে, মানে এটা ক্লিনজার হিসাবে ব্যবহার করা হয়। আর আপনার যে কেমিক্যাল বা ফরমালিন বা প্রিজারভেটিভ আপনি যাই খেয়েছেন এতদিন, আপনার ভিতরে যে টক্সিন জমা হয়েছে সেই টক্সিনগুলো ন্যাচারালি এটা রিমুভ করবে, এবং আপনার বডিকে ফুরফুরে এবং হালকা করে তুলবে। আপনাকে মনে হবে যেন আপনি একটা তারুণ্য অনুভব করতেছেন, এরকম বোঝাবে আপনাকে। আর রিবেটা রিবেটাবল হচ্ছে আপনার ঘাটতি পূরণ করবে। আপনার যদি কোনো ভিটামিন মিনারেলস বা অন্য কোনো উপাদানের ঘাটতি থাকে, সেগুলো হচ্ছে
পূরণ করবে এই রিবেটাগুলো। এটাতে যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে অ্যালোভেরা আর হচ্ছে সামুদ্রিক শৈবাল। তো সামুদ্রিক শৈবালে যে উপাদানটা থাকে সেটা হচ্ছে মায়ের বুকের দুধে সেই উপাদানটা থাকে। তো মায়ের বুকের দুধ খেয়ে একটি শিশু 6 মাস যদি থাকতে পারে, সো বুঝতে হবে যে আসলে এই শৈবালের এই যে উপাদানটা এটা কতটুকু উপকারী, আর এটা মানুষের জন্য কতটুকু প্রয়োজনীয় একটি উপাদান, আর সেই উপাদানটা হচ্ছে এই রিবেটাগুলোতে দেওয়া আছে। তো নিঃসন্দেহে এটি একটি মানে কি বলবো, এটা একটা খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তো চলুন আমরা এখন প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। প্রথমে রিভিউটা এই হচ্ছে রিভিউটাগুলোর স্যাসেট। এখানে প্রায় 30টা স্যাসেট আছে 30 দিনের জন্য, প্রতিদিন একটি করে পানির সাথে মিক্স করে দেন খেতে হয়। এখন আমি আনবক্সিং করবো রিজার্ভ। একটু নিউট্রিশনাল ফ্যাক্টগুলো একটু দেখবেন। এখানে সব নিউট্রিশনাল ফ্যাক্ট দেওয়া আছে যেগুলো মানব দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি প্রতিদিন যদি এগুলো নিয়মিত আপনার দেহের জন্য দিতে পারেন তাহলে আপনি অন্তত সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন, অসুখ বিসুখ আপনার থেকে দূরে থাকবে। আর এগুলোর অভাবে হচ্ছে আমাদের মূলত আমরা অসুস্থ হই। ঠিক আছে। হচ্ছে আমাদের কোম্পানির মাদার প্রোডাক্ট রিজার্ভ। এখানেও 30টি স্যাসেট আছে, প্রতিদিন একটি করে জিহ্বার নিচে দিয়ে চষে খেতে হয়। তো আজ এই পর্যন্তই। আমাদের সাথে যদি কেউ কাজ করতে চান, আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে মানুষকে প্রাকৃতিকভাবে যাতে মানুষ সুস্থ সুন্দর থাকতে পারে সেজন্য কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।